আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ইলেকট্রিক কেটলি। আপনারা যারা শীতের ভিতরে অনেকে পানি গরম করতে কষ্ট হয়, তাই জন্য যুগ জামানায় তারা খুব সহজে পানি গরম হয়ে যাবো আর কি। এই আইটেমের দুই তিনটা মডেলের কেটলি আপনার সামনে হাজির নিলাম। আচ্ছা, তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ একটা অনুগ্রহ করে বা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা না টাইম না পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের দামের ব্যাপারে মানের ব্যাপারে একটা অভিজ্ঞতা হইব। আচ্ছা, তাহলে ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, প্রথমত আপনার এই যে আপনার হকি ব্র্যান্ডের এটা কেটলি, এটা ঠিক কেটলি আপনার, এটা হলো আপনার 1.8 লিটার আর কি, হকি ব্র্যান্ডের। আচ্ছা, এই কেটলিটা বাইরে করে দেখাই, তারপরে আমি দামটা বলি। আর এই কেটলিটা আপনার খুবই ভালো। আর কারেন্টে ভয় খাওয়ারও সুযোগ নেই, কারণ আপনার যখন আপনি পানিটা দেবেন, দেওয়ার পর এটা হাত দেবেন, পানিটা হাত দেবেন, শর্ট করবো না আর কি। এটা পুরো 100% মুক্ত। আর যদি আপনারা কারেন্টে দিয়ে এটা লাগাইলে আপনার পাওয়ারটা অন হইব আর কি। খুব ইজি ভাবে আমি দেখাইতেছি, এটা অন হইব আর কি। অন হইলে আপনার মিনিমাম সর্বোচ্চ আপনার 4 থেকে 5 মিনিটের ভিতরে পানি ফুল গরম হয়ে যাইব গা। আচ্ছা, আর দ্বিতীয়ত আপনার এই একটা ব্র্যান্ডের আছে, এটার দাম করবো আপনারা যদি আমার থেকে নেন, আপনার থেকে 700 টাকা রাখতে পারবো আর কি। আচ্ছা, আর দ্বিতীয়ত আমি আরেকটা কোম্পানিতে যাই, এটা আপনার পেস্টিস ইলেকট্রিক কেটলি আর কি। এই যে পেস্টিস ইলেকট্রিক কেটলি, এই যে এটা। আচ্ছা, এটা আবার ওইটা হচ্ছে একটু ভালো মানের, কারণ আপনার প্রত্যেকটা ভালো খারাপ সব মিলাই আর কি। তিনটা কোম্পানি থাকলে তিনটা তার একরকম থাকে না, আর একটি দামের থাকে না। এর লিগে স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আমার দামের মানে কোনো দিকেই ঠকবো না, কারণ দর দেখতে যেভাবে নেবেন আমারটাও ওইভাবে নেবেন। আচ্ছা, এটার ভিতরে পার্থক্য কি? এটা মেটাল, এটা স্টিল, এটার দুটোই তফাৎ আর কি। আপনি দেখেন একবারই স্পষ্ট দেখা যাচ্ছে। আপনার এটা এটা তো দেখেন গ্লেসিংটা, এটা গ্লেসিংটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারা ভালো খারাপ কোনটা। আচ্ছা, আর দ্বিতীয়ত যদি আসছে তো দামি পেয়ে নিতে চান, এটা আমার কাছে আছে। এটার দাম পড়বে আপনার টাকা, আপনার 800 টাকার দাম পড়বো আর কি। তারপর আপনারা আমার লোক আলোচনা করেন, যেগুলো অনেক সময় বাজার কম বেশি থাকে, আর আমি যতটুকু পারি আপনাদেরও স্যাক্রিফাইস করার চেষ্টা করবো। আচ্ছা, আর দ্বিতীয়ত এটা ST3 খুব ভালো মানের একটা কিডনি। এটা আপনার ডাবল মুক্ত, মানে পুরোপুরি মুক্ত আর কি। এটা আপনার এই যে এটার তলাটা, এটা তলাটাও খুব হেভি। আচ্ছা, এর তলাটাও খুব হেভি গ্লেজিং পলিশ। আচ্ছা, এই দুটা ইউজের তলাটা আপনার পার্থক্য দেখে, এটা হলো পলিশ সিস্টেম, গ্লেজিং সিস্টেম। আচ্ছা, আর এটা নর্মাল কোনো মতে আর কি। আচ্ছা, এটার পটটাও খুব হেভি, এটার পটটাও অনেকটা হেভি সিস্টেম। এই যে হয়ে গেছে, চাইলে আনপ্লেগ করে রাখলে, এভাবে রাখলে গরম হয়ে যাবে। আমি কেটলিটা পুরোপুরি বাড়ি করি। এর উপরে একটা প্লাস্টিক আসছে, এটা ডবল পার্ট আর কি। আচ্ছা, আর দ্বিতীয়ত আপনার এটাও পেয়ে যায় ভিতরেও স্টিল, আর বাইরেও এত প্লাস্টিক অনেক সময় তার শর্ট শর্ট হয়ে খাওয়ানোর বয়ে কালি থাকে আর কি, কালি শর্ট হয়ে থাকে, এটা প্লাস্টিকের কারণে জিনিসটা আপনি করবো না, আর কারেন্টও আসবে না। আচ্ছা, আর এটাও খুব ভালো মানের একটা কেটলি, প্রেস্টিজ ব্র্যান্ডের। যেমন পাওয়ার অন করলে এটা লাইটটা জ্বলে আর কি। এটা আপনি 2 লিটার আর কি, খুবই ভালো একটা কেটলি। যদি চান স্ক্রিনে আমার ফোন নাম্বার আছে, আপনারা আমার সাথে আলোচনা করেন। আলোচনা করে এটা দেখেন, যদি আপনারা ভালো যেটা মনে করেন অবশ্যই আপনার যাচাই বাছাই পেরে আপনি আমার ফোন দেবেন। তাই আপনি আমার চ্যানেলে যে যারা নতুন আছেন, যদি পারেন বা যতটুকু পারেন যে সহযোগিতা সাহায্য মনে করতে পারেন, সহযোগিতা মনে করতে পারেন, যেটুকু পারেন আমার হেল্প করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তাই বেশি কথা না পারেন, এই মুহূর্তে বিরিয়ানি নেওয়ার সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই।